দেখো দুইটা ক্যাট। কাম অন সানা, কাম হিয়ার। ওয়াও, ওরা হয়তো ভাই বোন। হাই বাও বাও সানার দিকে তাকিয়ে আছে। সানা দেখি, এমন করো এমন করো এমন করো, হ্যাঁ এমন করো। সানা, এভাবে কি কেউ সস লাগায়? কিভাবে করে খাচ্ছ? ইটস টেস্টি, ইয়াম্মি। না খাওয়ার আগেই। Hello everyone, this is Shampriti and welcome to our another brand new video. So এখন আমি আমার এই নিউ কড়াইটা বসাই দিছি। এটার মধ্যে হচ্ছে আমি বানাবো আমার সেই হালুয়াটা। সো এখানে আমি ডালটাকে সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি, একদম স্মুথলি ভাবে। এটা কিন্তু একদম ঝরঝরে, লুক এট দিস। তো এই টাইপ করে এটাকে বেটে নিতে হবে উইদাউট এনি ওয়াটার। আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঘি। এবার এর মধ্যে কিছুটা তেল অ্যাড করব। এবার দিয়ে দিচ্ছি 3টা এলাচি, 3 টুকরো দারুচিনি। এবার আমি ভালো করে এটাকে ভেজে নিব। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এবার পুরোটা ঢেলে দিচ্ছি। যতক্ষণ না ডালটা ভাজা ভাজা হয়ে একদম ঝুরঝুরে হয়ে যাবে ততক্ষণ আমি এটাকে সুন্দর করে ফ্রাই করে নিব। সো এখন জাস্ট এমন একটা কনসিস্টেন্সি আছে, দেন এটাকে খুব ভালো করে ফ্রাই করতে হবে। সো এখন হচ্ছে চিনি দেওয়ার পালা। এটাকে আমি খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি এখন দিচ্ছি এই যে বাটির 1 বাটি চিনি। এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে হবে। চিনিটা দেওয়ার পরে এটা কিন্তু ড্রাই থেকে আবার সফট হতে শুরু করবে। সো যারা নিউ কামার আছেন তারা কিন্তু একটু ভয় পাবেন না। এটাই হচ্ছে হালুয়া তৈরির একটা পারফেক্ট ব্যালেন্স। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
দিব 1 কাপ পরিমাণ মিল্ক। আমাদের বাংলাদেশে অনেকেই আসলে মিল্কটা অ্যাড করে না, কিন্তু আমি পাকিস্তান এবং ইন্ডিয়াতে দেখেছি যে তারা মিল্কটা অ্যাড করে। সো আমি ফার্স্ট টাইম আজকে মিল্ক দিয়ে ট্রাই করতেছি। আই ডোন্ট নো এটা কেমন হবে, বাট আশা করি যে ভালোই হবে। সো লেটস ট্রাই দিস। এটা আস্তে আস্তে সব সফট হতে শুরু করছে, বাট ঘনত্বটা জাস্ট এমন আছে। এটাকে ভালোভাবে একটু টাইট করে নিতে হবে, নর্মালি যেমন হয় হালুয়াটা ওইরকম। এটা ইয়ে রাখো, প্লেটে রাখো। মাম্মা কি করছো? আসলে আমার কাছে ইনাফ কিসমিস ছিল না, সো কেয়ার করা, ইটস ফ্যামিলি ফ্রেন্ডলি, সো লেটস ট্রাই। তুমি কি খাচ্ছ? কেমন হয়েছে? তুমি তো বলছিলা তুমি এটা খাবা না, তাহলে খাচ্ছ কেন?